দোয়েল প্যাসিরিফর্ম বর্গের অন্তর্গত একটি পাখি, যার ইংরেজি নাম ওরিয়েন্টাল ম্যাগপাই-রবিন। শব্দটি এসেছে গ্রিক শব্দ কপস্টিক্স থেকে, যার অর্থ কালো পাখি বা ব্ল্যাকবার্ড। এটি মূলত এই পাখির প্রাইমারি কালার। ম্যাগপাইয়ের বিভিন্ন জাতের মধ্যে ম্যাগপাই-রবিন একটি বিশেষ প্রকৃতির। এরা স্বাতন্ত্র্যসূচক কালো এবং সাদা পাখি, যাদের লম্বা লেজ রয়েছে, যা মাটিতে সুস্পষ্টভাবে পার্চ করার সময় সোজা হয়ে থাকে। এই পাখির বাংলা নামটির সঙ্গে ফরাসি ও ওলন্দাজ নামের মিল আছে। ফরাসি ভাষায় একে বলা হয় শ্যামা ডায়াল এবং ওলন্দাজ ভাষায় একে বলা হয় ডায়ালাজিস্টার। এটি বাংলাদেশের জাতীয় পাখি। বাংলাদেশে মূলত গ্রামীণ অঞ্চলে এদের বেশি দেখা যায়। এছাড়াও নাতিশীতোষ্ণ দক্ষিণ এশিয়ায় মূলত বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, চীনের দক্ষিণাঞ্চল ও ফিলিপাইনে এদের পাওয়া যায়। সাধারণত কাঠ সমৃদ্ধ বন, চাষাবাদকৃত জমির আশেপাশে ও জনবসতিতে মানুষের কাছাকাছি এদের দেখতে পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশ ও ভারতের জনবসতির আশেপাশে দেখতে পাওয়া অনেক ছোট পাখিদের মধ্যে দোয়েল অন্যতম। দোয়েল নিয়ে বাংলাদেশের যশোরে প্রচলিত একটি গল্প আছে। এক দেশে কুচকুচে কালো এক দধিয়াল বাস করত। তার মতো সাদা দই আর কেউ বানাতে পারত না। তার দই পেলে মানুষ অন্য কারো দই খেত না। অন্য গোয়ালরা চেয়েছিল এই দধিয়ালের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দই তৈরির কায়দাটা শিখে নিতে, কিন্তু দধিয়াল বিয়ে করেনি। দেশটির বুড়ো রাজা একদিন অল্প বয়সী এক সুন্দরীকে বিয়ে করতে চাইলেন, কিন্তু মন্ত্রী চালাকি করে বললেন, মা যশোরেশ্বরী তাকে স্বপ্ন দেখিয়েছেন কন্যাটিকে স্পর্শ করলে রাজার অমঙ্গল হবে। তাই রাজা ওই সুন্দরীকে বিয়ে করে অন্য এক পুরীতে বন্দি করে রাখলেন। নতুন রানী দই ছাড়া ভাত খাবেন না। মন্ত্রী রাজাকে ওই দধিয়ালের কথা জানালেন। লোকটি কালো হওয়ায় রাজা সন্দেহ না করে রাজি হলেন। দধিয়াল রানীকে রোজই দই দিতেন। তার জাদুকরি দই খেয়ে রানী অমৃতের স্বাদ পেলেন। তাদের মধ্যে প্রেম হলো। একদিন এ খবর রাজা জেনে গেলে রানীর কাছে দধিয়ালের যাওয়া বন্ধ করে দেন। অনেকদিন পর এক রাতে দধিয়াল দুটি কালো হাঁড়িতে দই নিয়ে রানীর পুরীর সামনে এসে ব্যাকুলভাবে ডাকতে লাগলেন। রানী তার ডাকে সাড়া না দিয়ে পারলেন না। তিনি যশোরেশ্বরীর কাছে প্রার্থনা করলেন। অতঃপর একটি পাখি হয়ে পিক করে ডেকে গাছে গিয়ে বসলেন। দধিয়ালও তখন পাখি হয়ে তার পাশে গিয়ে বসলেন। এরপর দুজনেই উড়ে অন্য রাজ্যে চলে গেলেন। এরাই দোয়েল, দধিয়াল বা দয়েল পাখি। সেই দইয়ের সাদা আর হাড়ের কালো রং এখনো দোয়েলের বুকে দেখা যায়। বাংলাদেশের সুন্দর পাখিদের মধ্যে দোয়েলের অবস্থান শীর্ষে। এই পাখির ছবি 2 টাকার নোটের উপর রয়েছে। একটি সমীক্ষা অনুসারে দেখা গেছে 2 টাকার নোট বিশ্বের সবচেয়ে সুন্দর নোটগুলোর মধ্যে একটি। দোয়েলকে ইংরেজিতে ম্যাগপাই-রবিন বলা হয়। এ পাখি বাংলাদেশ এবং তার প্রতীকের সাথে নিবিড়ভাবে সংযুক্ত। জাতীয় প্রতীক, মুদ্রা, ঢাকা শহরের ল্যান্ডমার্ক হিসেবে দোয়েল চত্বর ইত্যাদিতে ব্যবহার করা হয়েছে। সংক্ষেপে দোয়েল বাংলাদেশের সবচেয়ে সুন্দর, বুদ্ধিমান, রহস্যময়ী হওয়ায় এটি বাংলাদেশের জাতীয় পাখি। দোয়েল আকারে 15 থেকে 20 সেন্টিমিটার বা 7 থেকে 8 ইঞ্চি লম্বা। এর লম্বা লেজ আছে যা অধিকাংশ সময় খাড়া করে রাখে। পুরুষ দোয়েলের শরীরের উপরিভাগ ও গলার নিচে কালো রঙের। পেট সাদা, ডানার দুই পাশে সাদা রঙের প্যাচ আছে। স্ত্রী দোয়েলের উপরিভাগ ও গলার নিচে ছাই রঙা হয়। পেটের অংশ পুরুষ দোয়েলের মতো উজ্জ্বল নয়, বরং কিছুটা ফিকে সাদা।
কিন্তু দেখতে অপরূপ সুন্দর। প্রজননের সময় পুরুষ দোয়েল পাখি অনেক সুন্দর করে গান করে থাকে। এতে করে স্ত্রী প্রজাতির দোয়েল পাখি আকৃষ্ট হয়। মজার ব্যাপার হলো, দোয়েল পাখির সকল প্রজাতির পাখির মধ্যে একমাত্র পাখি যা অন্য পাখিদের আওয়াজ নকল করতে পারে এবং গান গেয়ে থাকে। মাঝে মধ্যে এরা হুইসেল বা বাঁশি দেওয়ার মতো করে আওয়াজ করে থাকে। এরা বেশিরভাগ রাতের বেলায় গান গেয়ে থাকে। দক্ষিণ এশিয়ায় দোয়েলের প্রজননকাল মার্চ থেকে জুলাই, আর দক্ষিণ পূর্ব এশিয়ায় জানুয়ারি থেকে জুলাই। প্রজননের সময় পুরুষ দোয়েলের রং উজ্জ্বলতর হয়। গাছের ডালে বসে স্ত্রী দোয়েলকে আকৃষ্ট করার জন্য মিষ্টি সুরে ডাকাডাকি করে। তবে স্ত্রী দোয়েলও পুরুষ দোয়েলের উপস্থিতিতে ডাকতে পারে। প্রজননকালে পুরুষ দোয়েল আগ্রাসী হয়ে ওঠে। তখন বাসার আশেপাশে অন্য পাখিদের আসতে দেয় না। ডিম দেওয়ার 1 সপ্তাহ আগে এরা গাছের কোটরে বা ছাদের কার্নিশে বাসা বানায়। সাধারণত 4 থেকে 5টি ডিম দেয়। ডিমের রং ফিকে নীলচে সবুজ, তার উপর বাদামি ছোপ থাকে। স্ত্রী দোয়েল ডিমে তা দেয়। 8 থেকে 14 দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। নানা রকম সুরে ডাকাডাকির জন্য দোয়েল সুপরিচিত। অস্থির এই পাখিরা সর্বদা গাছের ডালে বা মাটিতে লাফিয়ে বেড়ায় খাবারের খোঁজে। কীটপতঙ্গ, ছোট ছোট শুঁয়োপোকা এদের প্রধান খাদ্য। প্রয়োজন না হলে দোয়েল এক নাগারে বেশি দূরে উড়ে না, মাটিতে লাফিয়ে লাফিয়ে খাদ্য খোঁজে। ধান কিংবা ভাত খাওয়ার জন্য এরা গৃহস্থের গোয়ালঘর কিংবা রান্নাঘরেও ঢুকে পড়ে। শীতের সময় দোয়েল পাখি দেখা যায় না বললেই চলে। এর কারণ হচ্ছে এরা শীতের সময় গান গায় না, যার কারণে এই সময় এদের খুব একটা দেখা যায় না। জাতীয় পাখি ওরিয়েন্টাল ম্যাগপাই-রবিনের গড় আয়ু 15 থেকে 20 বছর পর্যন্ত হয়ে থাকে। শহরে যে ধরনের আলো ব্যবহার করা হচ্ছে তা মানুষ ও পাখি উভয়ের শরীরের পক্ষেই ক্ষতিকর। অপরদিকে এই পাখিদের ওয়েটল্যান্ড ও নদী তীরবর্তী বাসস্থান দ্রুত ধ্বংস হয়ে যাওয়ার কারণেও দোয়েল পাখির সংখ্যা কমে যাচ্ছে। রাসায়নিক পদার্থ অতিরিক্ত নির্গমন বিপজ্জনকভাবে কমিয়ে দিচ্ছে দোয়েলের সংখ্যা।